রাশে যদি টান দেই তাহলে এই আউট সাউন্ডটা আসতেছে। অ্যান্ড পুলিশ কীরকম প্যারা ট্যারা খাইতেছি, এখন পর্যন্ত তো ভাই প্যারা খাই নাই, বাট আমি রাস্তায় এসব কথা বলতে চাই না। দেখা গেছে বলার পরে সাথে সাথেই আমাকে ধরে ফেললো একটা সাহায্যে। হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি বেশ ভালোই আছি। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল দ্য ডাউনশিফটার। আজকে চলে আসছি আর একটা নতুন ভিডিওতে। আর আজকে এদিকে হয়েছে বৃষ্টি, এইদিকে না পুরো ঢাকাতেই বৃষ্টি হইতেছিল সকাল থেকে। অ্যান্ড বের হওয়ার তেমন একটা প্ল্যান ছিল না, বাট আবার রাতের দিকে আবহাওয়া একটু ভালো হওয়ায় বের হয়েছি। এইখান থেকে আজকে আসি তো মিরপুর 1 নাম্বার, এখান থেকে যাব হচ্ছে মিরপুর 10 নম্বরের দিকে একটু খাওয়া দাওয়া করতে আর কি, একটু নাস্তা টাস্তা করতে যাব, দ্যাটস ইট। অ্যান্ড আজকে এক্সস্টের সাউন্ডটা আপনাদেরকে শোনাবো মিরপুর 10 নম্বরে। যে চলেন মিরপুর 10-এর দিকে যাই। অ্যান্ড ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, ভালো লাগতেছে। জাস্ট এই কাদাগুলো না থাকলে একদম পারফেক্ট হইতো, যেহেতু টেলটিডি করা, তো টেলটিডিতে তো বুঝতেই পারতেছেন পিছনে মনে হয় এতক্ষণে আমার পিলিয়নের কালার হয়ে গেছে। অত কাদা নাই, তাও কাদা তো ছেটেই, এইটাই। অ্যান্ড রানিংয়ে কেমন সাউন্ড হয় এটা আপনারা এই পর্যন্ত শুনতে থাকেন 10 নাম্বার পর্যন্ত, দেন থেমে আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাইতেছি। ডিবি কিলার আজকে খুলবো না, মানে খুলতে চাচ্ছি না, কারণ মিরপুরে যেহেতু আছি ডিবি কিলার খুললে একটু প্যারা খাইতে পারি। বাট একদিন ডিবি কিলার খুলেও আপনাদেরকে দেখাই দেবো সাউন্ডটা যে কেমন আসে। চলেন সাউন্ডটা শুনতে থাকেন। অ্যান্ড আমরা যাইতে থাকি মিরপুর 10-এর দিকে। ওয়েদারটা জোস। আগে বেশি যদি জোরে টান না দেই তাহলে তেমন একটা লাউড সাউন্ড না, ঠিক আছে। খুব রাশে যদি টান দেই তাহলে এই লাউড সাউন্ডটা আসতেছে। অ্যান্ড পুলিশ কীরকম প্যারা ট্যারা খাইতেছি, এখন পর্যন্ত তো ভাই প্যারা খাই নাই, বাট আমি রাস্তায় এসব কথা বলতে চাই না। দেখা গেছে বলার পরে সাথে সাথেই আমাকে ধরে ফেললো একটা সাহায্যে, তাইলে ব্যাপারটা খুব খারাপ হবে। যাক, দেখেন সাউন্ড কিন্তু তেমন একটা বেশি না, আর কানে লাগে না। আপনার কানে না লাগলে সার্জেন্ট ভাইয়েরা তেমন একটা প্রবলেম করে না। এখন হুট করে আপনি যদি টান দিয়ে সামনে দিয়ে যান তাহলে তো প্রবলেম করবেই, এটা স্বাভাবিক। বাট তেমন একটা টানাটানি না করলে আশা করি খুব বেশি প্রবলেম করবে না। তো চলে আসছি 10 নম্বর। ওহো রে, এখানে তো এই কাটাটা মনে হয় বন্ধ করে দিছে, ওই দিন দেখলাম কাটা মাটা পার হইয়া। এই কাটাটা বন্ধ ভাই, এর থেকে বেশি কষ্টের আর কি আছে। সেই 10 নাম্বার দিয়ে ইউটার্ন নিয়ে আসতে হবে। চলেন, সেই লেভেলের একটা খাবার দাবার খাইলাম, মানে খিচুড়ি খাইলাম চিকেন দিয়ে, ভাল লাগলো। যেহেতু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি বাদলের দিনে স্ট্রিট ফুড না খাইলে ভাল লাগে না, দ্যাটস ওয়াই খাইলাম। বৃষ্টি মানে স্ট্রিট ফুড। অ্যান্ড আপনাদেরকে সাউন্ডটা যে কোথায় শোনাই সেটাই ভাবতেছি। আমরা এখন মিরপুর থেকে বের হয়ে যাচ্ছি। আজকে 60 ফিটের রোডে না যাওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে 60 ফিটের রোডে আজকে প্রচুর কাদা, কারণ বৃষ্টি হয়েছে। অ্যান্ড রোডটা যেহেতু ভাঙ্গাচূড়া থাকে, দ্যাটস ওয়াই 60 ফিটের রোডে প্রচুর কাদা আজকে। কাদাওয়ালা রোড দিয়ে তো আজকে যাওয়া যাবেই না, এটার কোনো পসিবিলিটিই নাই। অ্যান্ড এই রোডগুলা এখন এতক্ষণে শুকায় গেছে, সেই দিক দিয়ে যাইতেছি। যদি কোনো কিছু জানার থাকে আমাকে ইউটিউবে ভিডিওর নিচে কমেন্ট করলেই আমি রিপ্লাই দিয়ে দিব। আমি দেখবেন যে আপনারা যারা কমেন্ট করেন আমি সকলেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি কম বেশি। হয়তো একটু রিপ্লাই দিতে লেট হইতে পারে কিছুক্ষণ সময়, বাট আমি সকলেরই কম বেশি রিপ্লাই দিয়ে দেই। কারোর রিপ্লাই দেই নাই এমন হয় না তেমন একটা। তো দ্যাটস ওয়াই আপনারা কোনো কিছু জানার থাকলে ইউটিউবে ডিটেলস কমেন্ট করেন, আমি ওইখানে আপনাদেরকে ডিটেলস বলে দিব। অ্যান্ড আর একটা কথা বলি, আমি ফেসবুকে পেজে কিন্তু এখনও অ্যাক্টিভ হই নাই, অর্থাৎ আমার ফেসবুক পেজ হচ্ছে ডাউনশিফটার নামে একটা জাস্ট খোলা আছে, অ্যাক্টিভ হই নাই এখনও, পেজে ভিডিও ছাড়ি না।
তো আরও একটু কিছু দূর আগাই, তারপরে ফেসবুক পেজে কন্টিনিউ করব। অ্যান্ড তাইলে আপনাদের সুবিধা হবে, যারা হয়তো বা ইউটিউব চালান না তারা ফেসবুকেও দেখতে পারবেন আমাকে। অ্যান্ড পেজ থাকলে অনেক কিছু আপডেট পাবেন আপনারা সবসময়। ইউটিউবে অতটা তো আপডেট দেওয়া পসিবল হয় না। চলেন ভিডিওটা পুশ করে দিই। সময় বাঁচতেছে হচ্ছে 9:30 ওপরে, 9:37 বাজে। অ্যান্ড রিং রোডে আসছিলাম একটা কাজে, তো এখান থেকে চলে যেতেছি বাসার দিকে। তো আপনারা এখন সাউন্ডটা শুনে আসেন এক্সস্টের, যে সাউন্ডের কি অবস্থা, কেমন কি সাউন্ডটা শুনে আসেন, দেন আমি আবার আসতেছি। তো গাইজ আপনারা একটু সাউন্ডটা জাস্ট শোনেন। আমি এইদিকে আসছি, কোথাও সাউন্ড শোনাইতে পারি নাই। স্টার্ট দিলাম অ্যান্ড এখন মানে সাউন্ড চেক দেওয়াটা একটু প্রবলেম। এই যে দেখেন এক্সস্টের এদিকে কাদা টাদা মেখে গেছে গাইজ, আজকে প্রচুর কাদা। যাক, এই যে সাউন্ডটা শোনেন, দেখেন ডিবি কিলার লাগানো, এই হচ্ছে সাউন্ড। তো আপনারা এতক্ষণ সাউন্ডটা শুনলেন, তো কেমন লাগলো সাউন্ডটা কমেন্ট করেন। যদিও আমি ডিবি কিলারটা খুলে সাউন্ড এইটাতে শোনাইলাম না, কারণ ডিবি কিলার খুললে ওই জায়গাতে একটু প্যারা হয়ে যায়। আমি আর একদিন ট্রাই করে আমি ডিবি কিলারটা খুলে সাউন্ডটা শোনাবো, প্রবলেম নাই। অ্যান্ড আমি শুধু যে মডিফিকেশনের ভিডিও দিব তা না, আমার এইরকম ডেইলি লাইফ মোটো ব্লগ এখন চলবে রেগুলার। তো আপনারা এই ব্লগগুলোও কেমন কি দেখতে চাচ্ছেন বা কি রিলেটেড ভিডিও দেখতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, কারণ আমি একজন নতুন ব্লগার। সো আমার অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। আমার ভুল হইতেই পারে, কোনো ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন গাইজ। আপনারা কমেন্ট করেন না কেন? প্রথম তো খুব কমেন্ট করলেন, এখন আবার কমেন্ট শুরু করেন। জাস্ট বেশি বেশি কমেন্ট করবেন যে কি অবস্থা, ভিডিও কেমন, ভালো লাগতেছে না কি লাগতেছে, অথবা কোনো কিছু খারাপ লাগলে সেটা কমেন্ট করবেন, কোনো কিছু ভালো লাগলে সেটাও কমেন্ট করে আমাকে বলতে ভুলবেন না। এই তো সামনে রাস্তাঘাট অন্ধকার। আমি আর ভিডিওটা আজকে তেমন একটা লং করতেছি না, এখন এই দিক দিয়ে বাসার দিকে চলে যাব। ও হ্যাঁ, আর একটা আপডেট দেই। আর একটা আপডেট হচ্ছে আমার এই যে স্পিড টেস্ট, তো স্পিড টেস্টের ভিডিও আসতেছে ভেরি সুন। আমি স্পিডটা টেস্ট করতে হবে, যেহেতু পারফরমেন্স মোড করছি, স্পিড না টেস্ট করলে কেমন জানি একটা লাগে। তো স্পিডটা টেস্টের ভিডিও আসতেছে ভেরি সুন, আপনারা সাথেই থাকুন আমার চ্যানেলের। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো যতক্ষণ পর্যন্ত নেক্সট ভিডিও নিয়ে আসতেছি, সকলেই ভালো থাকবো, সুস্থ থাকবো অ্যান্ড হ্যাভ ফান, পিস, সেফ রাইড অলওয়েজ।